ভিউয়ার্স, আমরা এখন সাউন্ড টেস্টিং করব। আমরা দুইটি 10 ইঞ্চি স্পিকার লোড দিয়ে দিয়েছি। এখন আমরা লাইনে দিলাম। আমরা মোবাইল থেকে সং প্লে করব। সাউন্ড বাড়াচ্ছে আস্তে আস্তে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটটি খুব সুন্দর সাউন্ড দিচ্ছে, একদম নয়েজ ফ্রি সাউন্ড। আমরা মোবাইলে গানটি রেকর্ড করছি বলে আপনাদের সাউন্ডের ডিস্টরশন দেখতে হতে পারে, কিন্তু রিয়েল লাইফে সার্কিটটি খুব সুন্দরভাবে পারফরমেন্স দিচ্ছে।